ঘন সবুজ অরণ্যে সকালে সূর্যের আলো ঝিলমিল করছে। পাখিরা মিষ্টি গানে অরণ্যকে জাগিয়ে তুলছে। আর সেই পাখিদের মধ্যে সবচেয়ে প্রিয় ছিল মেলোডি, একটি উজ্জ্বল নীল পাখি যার গানের মধুর সুরে অরণ্যের সমস্ত প্রাণীর হৃদয় ভরে উঠত। প্রতিদিন সকালে মেলোডি একটি উঁচু ডালে বসে সুরেলা গান গাইতো। প্রতিটি প্রাণী তার গান শুনতে আসতো, আর অরণ্য যেন তার সুরে জীবন্ত হয়ে উঠত। কিন্তু একদিন মেলোডি জেগে আর লক্ষ্য করলো যে তার সুর হারিয়ে গেছে। সে গাইতে চাইলো, কিন্তু তার গলা থেকে একটু শব্দ বের হলো না। মেলোডির চোখে কান্না জমলো, কারণ তার প্রিয় গান হারিয়ে গেছে। কি করে এমন হলো? আমার গান কোথায় গেল? মেলোডি বিষণ্ণ হয়ে পড়ল। তার গান ছাড়া সে যেন সম্পূর্ণ অসহায় হয়ে পড়ল। অরণ্যের প্রাণীরা বুঝতে পারল যে মেলোডির সুর হারিয়ে গেছে। অরণ্য যেন মলিন হয়ে গেল। মেলোডি ভাবলো যে সে জ্ঞানী পেঁচার সাথে কথা বলবে, যাকে সবাই গভীর জ্ঞানী হিসাবে জানে। পেঁচাটি অরণ্যের সবচেয়ে উঁচু গাছে বাস করে, আর সে সবকিছু জানে। তুমি দুঃখিত কেন মেলোডি? আমি আমার গান হারিয়ে ফেলেছি। আমি কি করে এটা ফেরত পেতে পারি? গান নয়, হৃদয় থেকে আসে মেলোডি। যদি তুমি অন্যদের সাহায্য করো এবং আনন্দ ছড়াও, তোমার গান ফিরে আসবে। মেলোডি পেঁচার কথা মনে রেখে অরণ্যের প্রাণীদের সাহায্য করতে শুরু করলো। সে কাঠবিড়ালিকে একরাশ বাদাম সংগ্রহ করতে সাহায্য করলো, খরগোশকে তার বাসা তৈরি করতে সাহায্য করলো এবং অন্য প্রাণীদের খাবার খুঁজে পেতে সাহায্য করলো। প্রাণীগুলো মেলোডির সাহায্যে খুব খুশি হলো, আর ধীরে ধীরে মেলোডির হৃদয় আনন্দে ভরে উঠতে লাগলো। একদিন সকালে মেলোডি আবার সেই উঁচু ডালে বসলো। সে তার চোখ বন্ধ করলো, গভীর শ্বাস নিল এবং তার হৃদয়কে শুনতে চাইলো। আর তখনই সে অনুভব করলো যে তার গলা আবার সুরে ভরে উঠেছে। মেলোডির গান ফিরে এসেছে, তার সুর আগের চেয়েও মধুর হয়েছে। অরণ্য আবার জীবন্ত হয়ে পড়ল, আর সবাই বুঝলো যে মেলোডির গান শুধু তার নিজের জন্য নয়, বরং অন্যদের জন্যও ছিল। আমি বুঝতে পারলাম, আসল আনন্দ আসে অন্যদের সাহায্য করতে, আর সেই আনন্দই আমার গান ফিরিয়ে দিয়েছে। দিন থেকে মেলোডি প্রতিদিন তার গান দিয়ে অরণ্যের প্রাণীদের আনন্দিত করতে থাকলো এবং তার গান কখনো আর হারিয়ে যায়নি।